ইস, আমার হাতে যদি একটা ঘড়ি থাকতো, দেখতে কত সুন্দর লাগতো। সমীরন দেখ, আমার নাতি আমাকে কত সুন্দর একটি ঘড়ি গিফট করেছে। ওয়াও, ঘড়িটা তো খুবই সুন্দর। তোমার মতো গরিবেরা এই ঘড়ি কখনো পরতে পারবে না। দাদু মন খারাপ করো না, আমি তোমাকে এর থেকে দামি ঘড়ি বানিয়ে দিব। বন্ধুরা, আজকে আমার দাদুর খুবই মন খারাপ, কারণ তার বান্ধবী করিমন তাকে গরিব বলেছে। দাদু নাকি কখনো দামি ঘড়ি পরতে পারবে না। করিমন দাদুর নাতি তাকে একটি দামি ঘড়ি গিফট করেছে। এটি পেয়ে তার অহংকার বেড়ে গিয়েছে। আজকে আমিও আমার দাদুর জন্য দামি কাঠের একটি বড় সাইজের ঘড়ি বানিয়ে দিব। এমন ঘড়ি আর কেউই বানাতে পারেনি। ঘড়িটি দেখলে করিমন দাদু দেখবে আর লুচির মতো ফুলবে, আর আমার দাদু খুশি হবে এবং এনজয় করবে। তো বন্ধুরা, আমার বানানো ঘড়িটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। দাদু আর কষ্ট পেও না, দেখো তোমার নাতি রাজু কত সুন্দর একটি কাঠের ঘড়ি তোমার জন্য বানিয়ে এনেছে। ওয়াও, ঘড়িটা অনেক সুন্দর। সবাই আমার রাজুর জন্য লাইক করে দিও প্লিজ।